আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সামিরা আহমেদ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার মাছকে ফ্রাই করি। আজকে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে যাওয়া যাক কুকিংয়ে। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন। এখন আমি আমার ফিশকে ভালো করে ক্লিন করে নিব, আর ফিশের আঁচগুলোকে ভালো করে ক্লিন করতে হবে। ফিশ ক্লিন করতে আমার অনেক টাইম লেগে যায়। এখন আমি ওই ফিশগুলোকে পিস করে নিব। একটা থেকে 4 পিস বের হয়। কাটা শেষ। এখন আমি আমার ফিশগুলোকে আবার ভালো করে ধুয়ে নিব, আর এখন আমি ধুয়ে নিব লবণ দিয়ে, যাতে ফিশের স্মেলটা, আলাদা একটা স্মেল থাকে যেটা লবণ দিয়ে ধোয়ার পর সেটা চলে যায়। এর জন্য আমি লবণ দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিব। তো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি আরো একটু লবণ দিয়ে দিব যাতে মাছের ভিতরে ঢুকতে পারে, আর এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। হাতে গ্লাভস পরে তারপরে আমি ওইগুলোকে মিক্স করব, কারণ হাতের মধ্যে হলুদ ভাবটা লেগে থাকা আমার কাছে ভালো লাগে না। এর জন্য মিক্স করাটাই আমি মনে করি সবথেকে ভালো, কারণ মাছগুলোতে মিক্সিংটা ভালো হয়। এই জন্য আমি মনে করি হাত দিয়ে করাটাই উত্তম। তো হয়ে গেল। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম করে প্রথমে আমি নিলাম। এখন আমি তেল ঢেলে দিব। তেলটা গরম হওয়ার পরে আমি ফিশগুলাকে ছাড়বো, তা না হলে ফিশগুলা প্যানের নিচের দিকে লেগে যাবে। এখন ফিশগুলাকে আমি একটু হালকা ভেজে নিব, তেমন একটা ভাজবো না।
কম হিট দিয়ে রেখে দিলাম। আর ওইদিকে আমি আমার বসিয়ে দিব মশলা রেডি করার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি আমার মশলা কুচি ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি আমার রসুনটাকে ছেড়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত লালচে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিব ভালো করে। আর তার ভিতরে আমি কিছু খেয়ে নিই। দেখতে পাচ্ছেন লালচে একটা কালার এসেছে। এখন আমি আমার পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। তো প্রথমে আমি কাটা পেঁয়াজ ছেড়ে দিলাম। চুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিব। দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো সফট হয়ে যায়। আমার ফিশগুলো ফ্রাই হচ্ছে। আমি কম হিট দিয়েছি, এর জন্য আস্তে আস্তে হচ্ছে। ফিশগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমার পেঁয়াজগুলো লালচে বাদামি রং হয়ে গেছে। তো আমি এর মধ্যে ব্লেন্ড করা কিছু পেঁয়াজ অ্যাড করব। এখন আমি আমার সব ধরনের মশলাগুলো অ্যাড করব। মশলাটা দেওয়া শেষ। এখন আমি একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব টমেটো। একদম শুকিয়ে গেছে, তো আমি একটু পানি অ্যাড করব। এখন মশলাগুলো আমার রেডি হয়ে গেছে আর আমার মাছ ভাজিটাও হয়ে গেছে। তো আমি এখানে মিক্স করে দিব। আর এখন ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ রেখে দেব। তার মধ্যে আমার আরও কিছু কাজ আছে। আমার কিছু বাজার এসেছে, তো ওইগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে এলাম। মাছটা আমি কম হিট দিয়ে রেখে দিয়েছি, আর যতক্ষণ আমার মাছটা হচ্ছে ততক্ষণ আমি ওই সবগুলো গুছিয়ে রাখবো। তো আমার ফিশ ফ্রাইটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।